Hey guys, welcome back to RBS Odisha. I hope you all are good. Assam has cracked down the child marriage and arrested over 4,000 people in a row. Okay, so recent 5 to 6 days ela, Assam kon korchi na 4,000 people ko arrest korchi over 4,000 people. It is not a small number. Gote child marriage ra issue ko nahi. It is a big issue also. So ame a video re discussion kariwa ki what exactly happened in Assam and child marriage ko nahi actually issue kon create easy. But before that, if you are new to the channel, then subscribe to RBS Odisha. So there are so many articles published in every newspaper about the child marriage and what is Assam doing. So first, mathe kon to child kon? Jodi child apun ko pachari jibo, to child ra definition India re hi vary koruchi. And UNICEF ra bhi gote definition achi child ko nahi. So India kochi kehi किसी लोग कहते 14 रु 18 इयर्स भितर जदि आसुचंद से टाइप गोटे क्राइम किसी लोग कहते कौन 14 इयर्स रो बिलो जितक अच्छा से कौन कह चाइल्ड बोली कह कॉन्स्टिट्यूशन रे भी मेंशन है राइट टू एजुकेशन रे ठीक अच्छे सो यहाँ आप द हिंदू इंडियन एक्सप्रेस बीबीसी समस्त न्यूज को पब्लीश कर सो व्हाट हैपेंड एक्जाक्टली इफ यू विल सी एनएफएचएस नेशनल फैमिली हेल्थ सर्वे रिपोर्ट जोड़ा 5 2019 एंड 2021 रे रिलीज होता से आमर जो मैरिज एज थिला बा मैरिज जो होता ओवरऑल मैरिज से आपन को 23% मैरिज देखाई से कौन बिलो 18% जोटा कि इम्प्रूवमेंट फ्रॉम व्हाट एनएफएचएस आम जो 2015-16 आसी से आप दैट परसेंट के 27% 27% ऑफ मैरिज वाज बीइंग बिलो 18 ईयर एज तो यहाँ गोटे आपर इम्प्रुवमेंट देखा मिले बट ता सहित आसाम जी आप देखा मिले आसाम रे टिल एनएफएचएस 5 रे ही 31.8% मैरेज कौन होगा बिलो 18 इयर्स एंड मोस्टली नॉट एवरी बट मोस्टली से मैरेज गुड़ा हूँ क्या भितर ना मुस्लिम पीपल भितर सो व्हाट हैपेंड एक्जाक्टली इंडिया वी नो दैट इंडिया इज अ सेकुलर कंट्री वी डू रेस्पेक्ट एवरी रिलीजन तो आमर जो क्रिमिनल लॉ अच्छी क्रिमिनल लॉ आमर सेम फॉर हिंदू मुस्लिम सिख ईसाई समस्त कौन अच्छी जो आम क्रिमिनल लॉ अच्छी सेम अच्छी बट पर्सनल लॉ डिफर पर्सनल लॉ रे आमर डिफर अच्छी जोटा कि आम कौन सब कहे यूनिफॉर्म सिविल कोड आम आर्टिकल लिखाई के आर्टिकल 44 इंडियन कॉन्स्टिट्यूशन यूनिफॉर्म सिविल कोड को आने सब कह जाए एंड गोवा गोवा आमर ही फर्स्ट स्टेट जो थे अच्छी कौन यूनिफॉर्म सिविल कोड एवं हिमाचल प्रदेश तापर आमर गुजरात सेमाने भी ट्राई करछन्ती यूनिफॉर्म सिविल कोड को आने पाई जोथरे कौन लिखाई ना पर्सनल लॉ इज बीइंग सेम फॉर ऑल द रिलीजन ठीक अच्छे तो डिफरेंट डिफरेंट पर्सनल लॉ एमती रही जमी आम जानचे कौन हिंदू मानक अच्छी कौन हिंदू मैरेज आक्ट 1955 से ही हिसाब से आमर कौन अच्छी मुसलिम मानक अच्छी जोटा मुसलिम पर्सनल लॉ जोटा को आम सरिया ता आक्ट बोली कहते 1935 तो से मेनसन कौन कर सरियत लॉ बा मुस्लिम पर्सनल लॉ 1935 हिसाब से मेनसन कर गोटे झील केत मैरेज करदी आईदर्स 15 इयर्स हो सारी तो सी मैरेज कर ना प्यूबर्टी जदि आटेंड कर सारी ताल भी मैरेज हो पार जब प्यूबर्टी केस रे कौन मेडिकल एविडेंस ना तो 15 इयर्स जदि हो जाए से झील कौन कर मैरेज कर बट दैट डिफर फॉर द हिंदू हिंदू मानक आम ए जानचे रिसेंटली डेवलपमेंट कौन होमर जिते आमर इंडिपेंडेंट होता कंट्री से 15 इयर्स फॉर गर्ल्स एंड 18 इयर्स फॉर बॉयज थी 1821 करा गला 1978 2008 भी कहुई कि 18 वर्ष दु जन कथा फॉर मेन एंड वुमेन बट यहाँ आमर आक्ट आसी नाला ना 2021 आपंकर जानते गोटे बिल पास होता राज्यसभा जोटा कौन कहला कि बोथ मेन एंड वोमेन दैट सुड बी 21 ईयर एज मैरेज एज तर 21 ईयर हवा दरकार जोटा कि हमारे जया जेटली कमिटी कही रेकमेंड करता यहाँ मन रखिए बहुत इंपोर्टेंट जिन गुड़ा सो मुसलिम मानक डिफर अच्छी जेहेतु आम यूनिफॉर्म सिविल कोड ना तो यहाँ वैलिड दैट इफ दे आर मैरिंग सम गर्ल दैट इज 15 रु 18 इयर भितर हो तार एज ताक मैरेज करेन यहाँ वैलिड अच्छी तो यहाँ को नहीं आम सुप्रीम कोर्ट कर्नाटक हाईकोर्ट कर्नाटक हाईकोर्ट सीमा बेगम वर्सेस कर्नाटक हाईकोर्ट बा स्टेट ऑफ कर्नाटक से कौन शुणी था कि नहीं दिस इज राइट वी शुड नॉट मुस्लिम शुड नॉट फॉलो दिस रूल ऑफ हिंदू मैरिज एक्ट जपर्यंत यूनिफॉर्म सिविल कोड आम देश में आसेनी
সো এটা ইস্যু কোন পাই অ্যাকচুয়ালি এক্স্যাক্টলি ইফ ইউল সি ইস্যু অফ চাইল্ড ম্যারেজ হোয়াট উড বি দ্য ইস্যু মেন রিজন কোন দেখন্তু গোটে চাইল্ড যেতবে প্রেগনেট হচ্ছে ম্যারেজ পরে অবভিয়সলি যদি প্রেগনেট হল আট দ্য এজ অফ 16-17 তো এটা তার হেলথ পাই বহুত প্রবলেম হব প্রবলেমেটিক তার হেলথ পাই বহুত অ্যান্ড এগেন ইউ ক্যান সি যে মাইল নিউট্রিশন আমার যে আসুচি ইউনিসেফর রিপোর্ট আসুচি আমার ইন্ডিয়ার এনএফএচএস রিপোর্ট আসুচি সেতরে আপনি দেখবে মাইল নিউট্রিশন যে রেট অছি সেটা ইনক্রিজ হয়ে হয়ে যাচ্ছে অ্যান্ড এজুকেশন অলসো যদি গোটে মাইনর গার্ল কোণ হল ম্যারেজ কলা আট দ্য এজ অফ 16-17-15 হোয়াট এভর ইট মে বি চাইল্ড ম্যারেজ যেটা আমি কৌছে তো তাহলে তার এজুকেশন স্টপ হয়ে যাব তাকে ঘর গৃহস্থী দেখা পড়ব তার এজুকেশন স্টপ হয়ে যাব তো আমি কম করে পারিবানি দেশর ডেভেলপমেন্ট করে পারিবানি আজ গান্ধীজি সেড দ্যাট ইফ আই ওয়ান্ট টু ডেভেলপ মাই কন্ট্রি দেন মাই বেটার হাফ অলসো হ্যাজ টু প্রোভাইড দ্য সেম কাইন্ড অফ থিং অর প্রোভাইড দ্য সেম শ্রম তাকে কুহতি কি শ্রম ঠিক করা দরকার তার কন্ট্রিবিউশন ঠিক রহা দরকার আজ মাইন অলসো মু যেত এফর্ট দেবি মোর যেত কন্ট্রিবিউশন রহব মো দেশের ডেভেলপমেন্ট পাই মোর বেটার হাফ বি সেত ডেভেলপমেন্ট করা দরকার সো দ্যাট মো দেশ ডেভেলপমেন্ট হব দ্যাট মিন্স ইট ইজ ইন্টার রিলেটেড টু ডেভেলপমেন্ট আমার দেশের ডেভেলপমেন্ট সহ ইনডাইরেক্টলি ডাইরেক্টলি কম করছি না ইম্প্যাক্ট পকাউছি সেকেন্ড আ গোটে জনে ফিলোসফরঙ্কর আপনার শুনিথিবে গোটে কোয়েট অছি কোণ কি শ্রম অ্যান্ড শরীর অফ এ ওমেন দ্যাট ইজ টেকেন ফর গ্রান্টেড আমি সেইটাকে হি প্রুভ করি করি যাচ্ছে বট সেইটাকে আমি কম করা দরকার রিডিউস করা দরকার এমিতি নাই কি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কিছু ট্রাই করে নি এই জিনিসকে নিয়ে বট থিং ইজ দ্যাট হোয়েন পলিসি ইজ বিং ক্রিয়েটেড অ্যান্ড পিপল নিড টু নো অ্যাবাউট ইট ইট টেক্স টাইম বট ইট ইজ টেকিং ইট লট অফ টাইম রাইট নাও সেইপা আমার দেখুন পোস্কো আক্ট 2012 গভর্নমেন্ট বনাই পোস্কো আক্টরে কম কৌছে যদি গোটে লোক গোটে মাইনর কু ম্যারেজ করুচি তাহলে যদি ম্যারেজ করছি অ্যান্ড সেক্সুয়ালি ইনভলভ বি অছি মাইনর অ্যান্ড আডল্ট ভিতরে যে সেক্সুয়াল আডল্ট অ্যান্ড মাইনর ভিতরে যদি অছি কিছু রিলেশন তাহলে সেটাকে ক্রিমিনালাইজেশন বলে আমি কহবা বা ক্রিমিনালাইজ কইপারিয়া অ্যান্ড তাকে আরেস্ট বি করা যাইপারিও কাহাকু আডল্ট কু অ্যান্ড এথিরে যে আমার মাইনর অছি তো সে মাইনরর কনসেন্ট ভ্যালিড নুহ যদি সপোজ দুইজন লোক অনেক সপোজ ওয়ান ইজ 14 ইয়ার ওল্ড অ্যান্ড আনাদর ইজ 21 ইয়ার গার্লকু 14 ইয়ার হয়েছি অ্যান্ড সে লভ ম্যারেজ করছেন ইট ইজ নট ভ্যালিড আমার ইন্ডিয়ান যে পোস্কো আক্ট হিসাবে এটা ভ্যালিড নুহ কোণ ভ্যালিড নুহ কেন যে ওমেন অছি যে মাইনর ওমেন অছি তার কোণ কনসেন্ট কু আমি এটি রেকগনাইজ করবানি বা ভ্যালিড হিসাবে দেখবানি ঠিক আছে অ্যান্ড তাকে জেল বি হয়ে পড়ব অ্যান্ড যে এই জিনিস জাঁচান অ্যান্ড গভর্নমেন্ট কু রিপোর্ট বি করে না পুলিশ কু রিপোর্ট করে না তাকে বি কোণ হয়ে পড়ব জেল হয়ে পড়ব এটা হল আমার পোস্কো আক্ট তা সহ আমার আউ গোটে আক্ট অছি প্রিভেনশন অফ চাইল্ড ম্যারেজ আক্ট 2006 তো এথিরে কম কৌছি যদি গোটে লোক বা গোটে মাইনর ঝিও অছি গোটে চাইল্ড অছি তার এজ হল কেতে 18 ইয়ার বিলো অছি তাকে কম করা হয়েছে ম্যারেজ করছি গোটে লোক তাহলে বি ইমপ্রিজনমেন্ট হয়ে পড়ব কাহু যে আডল্ট অছি সে আডল্ট কু ইমপ্রিজনমেন্ট হয়ে পড়ব তো এইটি আপনার দেখিপার্থে যে আমার পোস্কো আক্ট 2012 অ্যান্ড পিএম পিসিএম যেটা প্রিভেনশন অফ চাইল্ড ম্যারেজ আক্ট 2006 তা ভিতরে হি ডিফরেন্স অছি এতে কম কৌছি 18 ইয়ার বিলো হলে হব সেতরে কম কৌছি 14 ইয়ার বিলো হলে হব সো ডেফিনেশন অফ চাইল্ড ভ্যারিজ বট দিস ইজ দ্য থিং দ্যাট গভর্নমেন্ট ইজ ট্রাইং টু ডু অ্যান্ড এগেন যদি আপনার আসাম কু দেখবে তাহলে আসামে বি আপনার দেখা মিলব কোণ না যেটা কুহতি অরুন্ধতী স্কিম অরুন্ধতী স্কিম্রে কম হয়েছে যদি গোটে গার্ল ম্যারেজ করছি আফটার 18 ইয়ার এজ তাহলে তাকে গোটে তোলা ওয়ান তোলা সুনা মিলব ঠিক অছি অ্যান্ড এগেন আপন মানে কইপারিব কোন গভর্নমেন্টর যে ইনিসিয়েটিভ অছি সুকন্যা সমৃদ্ধি যোজনা তো সেতরে কম হউজি বিকজ মেনি পিপল ইন ইন্ডিয়া দে আর থিঙ্কিং দ্যাট গার্ল ইজ এ বর্ডন গার্ল গোটে বর্ডন হিসাবে অছি পুয়র পিপল জেনারেলি থিঙ্কিং লাইক দিস কি গোটে ঝিও জন্ম হয়েছি মানে তাকে আমার ম্যারেজ করে দেওয়া বহুত ভালো সেটা বর্ডন হিসাবে আমার সোসাইটিরে ন রহু বা আমার ঘরের ন রহু কাইনা গোটে পুয় জন্ম হলে কম হব সে ঘর সম্ভাল দিস ইজ দ্য মেন্টালিটি অফ এ পর্সন দ্যাট অনএজুকেটেড পর্সন যদি মাইনর ম্যারেজ কলা তাহলে তার বি মেন্টালিটি সেয়া হি রহব সো উই নিড টু চেঞ্জ সম ওয়ার সুকন্যা সমৃদ্ধি যোজনা আপন মানে সেইটা কু লিখিপারিবে কম সুকন্যা সমৃদ্ধি যোজনার যদি গভর্নমেন্ট প্রোভাইড করছে ভালো ইনসেন্টিভ দ্যাট মিন্স ভালো আপনার ইন্টারেস্ট রেট মিলুচি তো গভর্নমেন্ট ইজ ট্রাইং অন ইটস লেভেল বট পিপল আর নট গেটিং ইট অ্যান্ড আমি অধিক আডভর্টাইজমেন্ট করা পড়ব
ଜିନିଷକୁ ରୋକିବା ପାଇଁ ଥ୍ରୋ ମିଡ଼ିଆ କ୍ୟାମ୍ପେନ୍ ଆପଣ କହିପାରିବେ, ଯେମିତି ପୋଲିଓ ପୋଲିଓ ପାଇଁ କିଏ ଅମିତାଭ ବଚ୍ଚନ ଯେମିତି କରିଥିଲେ ଗୋଟେ କ୍ୟାମ୍ପେନ୍ WHO ମଦତରେ ବା ଇଣ୍ଡିଆନ୍ ଗଭର୍ଣ୍ଣମେଣ୍ଟର ମଦତରେ, ସେଇଭଳିଆ ଆମକୁ ଚାଇଲ୍ଡ ମ୍ୟାରେଜ୍କୁ ରୋକିବା ପାଇଁ ମଧ୍ୟ ଗଭର୍ଣ୍ଣମେଣ୍ଟର ବହୁତ ସାରା ଇନିସିଏଟିଭ୍ ଷ୍ଟିଲ୍ ନିଡ଼େଡ଼୍। ସୋ ଦିସ୍ ୱାଜ୍ ଦ ଇସ୍ୟୁ ଆଣ୍ଡ ୱେ ଫରୱାର୍ଡ଼ ଅଲ୍ସୋ ୱି କ୍ୟାନ୍ ସି କି ନେକ୍ସଟ କ'ଣ ହେଉଛି ଚାଇଲ୍ଡ ମ୍ୟାରେଜ୍କୁ ନେଇକି। ଥ୍ୟାଙ୍କ ୟୁ ଫର୍ ୱାଚିଂ ଦିସ୍ ଭିଡ଼ିଓ।